তো হ্যালো ফ্রেন্ডস, আজকের আমি আনবক্সিং করব বোটের একটা সাউন্ড বার নিয়েছি আমি টিভির সাথে কানেক্ট করার জন্য। তো আই থিঙ্ক এটা ভালোই হবে, কেননা আমি কাস্টমার রিভিউ নিয়েছিলাম, প্লাস আমার এক বন্ধু কিনেছিল, তো তার কাছ থেকেও শুনেছিলাম যে এটা ভালো হবে। তো জাস্ট খানিকক্ষণ আগেই আমাকে প্যাকেটটা দিয়ে গেল ফ্লিপকার্ট থেকে। তো দেখতেই পাচ্ছ ফ্লিপকার্টের প্যাকেটটা এরকমই এসছে। এটা সিলটা এরকম ব্রোকেনই ছিল। তো যাই হোক, আনবক্সিং করে দেখি এটা কেমন কি দিয়েছে। তো পুরোটা খুলতে হচ্ছে না, আমার এখানেই দেখাচ্ছে কেমন বক্সিং দিয়েছে এরা। তো এটা হচ্ছে সাউন্ড বার। বোট কোম্পানির তরফ থেকে অ্যাভেন্টে বার 553, এটা হচ্ছে এর মডেল নাম্বার। আর 16 ওয়াট বোর্ডের, এটা 16 ওয়ার্ডের। দেখতেই পাচ্ছেন এটা 16 ওয়ার্ডের। যাই হোক, মনে হচ্ছে দেখা যাচ্ছে না, কেননা ফোকাস করতে পারছে না ঠিক মতো। তো যাই হোক, লেটস রেডি টু আনবক্সিং। তো আমার কাছে একটু ক্যামেরাটাকে ঠিক করে নিই। মধু, মধু, তো এরকমভাবেই দেওয়া আছে। তো বক্সটা এভাবেই আছে। বক্সটা এভাবেই দেওয়া আছে। আমি সাউন্ড বারটাকে আনবক্সিং করছি এখন। শোল টাইপের মেটেরিয়াল দিয়ে এটা কভার করা থাকে, যাতে কোনো রকম ড্যামেজ না হয়। আর ওয়াও, ইটস লুকস নাইস। তো এই সাউন্ড বারটা যেটা খুবই প্রিমিয়াম একটা লুকস দিচ্ছে, তার সাথে উপরে যে বাটনগুলো আছে যেটা দিয়ে অপারেট করা যাবে, অ্যান্ড দুটো স্টিক আছে এখানে। আর এটা এটা গাম টাইপের। এটা হচ্ছে আপনার রাখার জন্য, পার্মানেন্টলি যদি কোথাও রাখতে চান তো সেভাবে এরকম টিভির নিচে আপনি এরকমভাবে রাখতে পারবেন তার জন্য। আর পেছন দিকে আপনার কন্ট্রোলসগুলো দিয়েছে, যেখানে আপনি ইউএসবিতেও চালাতে পারবেন, টাইপ সি পোর্ট, অক্স, অ্যান্ড ডিসি 5 ভোল্টের যেটা আছে। ওকে, চিপ লাগাতে পারবেন এতে, মাইক্রো ইউএসবি চিপ। আর টোটালি ম্যাট ফিনিশ, খুব সুন্দর একটা কোয়ালিটির উপরে প্রিমিয়াম লুকস দিচ্ছে যেটাকে। তো চালিয়ে দেখা যাক, একবার কানেক্ট করে নিই প্রথমে।
Bluetooth mode. তো এটা দেখাচ্ছে ব্লুটুথ মোড। এখন মোবাইলের সাথে কানেক্ট করে দেখা যাক, একটা গান চালিয়ে দেখি। তো আনবক্সিং তো হয়ে গেছে, আর লুকস ইটস ভেরি নাইস। তো বোটের লোগো আছে মিডিলে। তো কানেক্ট করে দেখি ব্লুটুথের সাথে, তারপরে কেমন সাউন্ড কিভাবে কি দেয়। টিভিএস আভান্তে বার। তো এটা আভান্তে বার এইভাবে এসছে, যেটা কানেক্ট হয়ে গেছে। 60% চার্জ আছে দেখাচ্ছে এটায়। তো একবার দেখি। जो पठान मेरी जान महफिल ही लुट जाए, दे दे जो जुबान मेरी जान उस पे मर मिट जाए। जो पठान मेरी जान महफिल ही लुट जाए। তো একটা শর্টস চালালাম এটা, একটা গান চালিয়ে দেখি এখন গান কেমন চলে, সাউন্ড কোয়ালিটি কেমন। Sorry. जी रहे थे हम यूं ही बेवजह, तुम जो मिल गए तो हम जीने लगे। देखोगे जो আরেকটা চেঞ্জ করে দেখি কেমন চলে, আরেকটা অন্য গানে দিয়ে দেখি। সাউন্ড খুব ভালোই লাগলো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে সত্যি। আমি কিছু বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে এর মধ্যে একটা বক্স এসছে। তো বক্সের মধ্যে আছে আপনার ওকে রিমোট, ছুটকুসা এক রিমোট। তো একটা রিমোট আছে এর মধ্যে অপারেট করার জন্য, আর কেবিল দিয়েছে আপনার টিভি থেকে বা মোবাইল থেকে কানেক্ট করার জন্য, অ্যান্ড সি টাইপ ইউএসবি পোর্ট, যেটা হচ্ছে চার্জের জন্য। আর আছে এর সাথে কিছু ডকুমেন্টেশন, বোটের স্টিকার, বোট অ্যাহেড, বোটের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই স্টিকারটা থাকে। অ্যান্ড ইউজার ম্যানুয়াল আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ইউজার ম্যানুয়াল এখানে দিয়েছে, বেশ বড় লম্বা চড়া। তো এটাকে সাইডে রেখে দিই। আর আছে হ্যাঁ কেমনভাবে ইউজার ম্যানুয়ালে আপনি ইউজ করবেন, কোথায় কিভাবে, তো তার ডিটেলস দেওয়া আছে এখানে।
রাইজ দ্য বার, তো এখানে দেওয়া আছে অ্যান্ড আই এম বোট হেড 1 year ম্যানুফ্যাকচারিং ওয়ারেন্টি কার্ড একটা, এটাও দেওয়া আছে। তো সব মিলিয়ে সাউন্ড বারটা খুবই ভালো, 2000 টাকার মধ্যে আমার হয়ে গেছে। সাউন্ড কোয়ালিটিও ভালো, এটা আমি ইউজ করতে পারবো ভালোভাবে। আর সবথেকে ভালো জিনিস যেটা হচ্ছে লুকস, ইটস অসাম, সত্যি খুব ভালো লুকসের সাথে এটা আসছে, দারুণ। তো আমি রেকমেন্ড করব, যদি আপনারা কিনতে চান তো আমি লিঙ্ক শেয়ার করে দেবো, ডিসক্রিপশানে দিয়ে দেবো। অ্যান্ড আপনারা বোটের সাউন্ড বার ইউজ করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আমি যতটা পেরেছি, যতটা চেয়েছি এবং যতটা করতে পারলাম ডিটেলস শেয়ার করলাম। নেক্সট টাইম আমি এটাকে ইউজ করার পরে আমি 1 month রিভিউ দেবো আমি, তো সেটাও আমি দিয়ে দেবো, আপনারা সেটা থেকেও চেক আউট করে নিতে পারবেন যে মানে 1 মাস পরে কেমন চলছে, কিভাবে আমি এটাকে ইনস্টল করলাম, তো সব কিছু ডিটেলসই আমি দিয়ে দেবো। তো এভাবেই আমাকে ভালোবাসবেন, আমার চ্যানেলটা দেখুন এবং লাইক অবশ্যই করবেন যদি ভালো লাগে থাকে। আর আমার বন্ধুরা, আর যারা আমার সাথে আমার বন্ধু হতে চলেছেন, তারা প্রত্যেকেই, তাদের সকলের জন্য আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর খুব ভালো থাকবেন ঘরে। ধন্যবাদ, নমস্কার।